আপনার নাম কি? মিঠু মণ্ডল, বাড়ি কোথায়? নরহরিপুর, জেলা? মালদা। আপনার কি কি সমস্যা ছিল? আমার গ্যাসের প্রবলেম ছিল, আর নাক ডাকা প্রবলেম ছিল, শুকনো কাশির প্রবলেম ছিল। এই সমস্যাগুলো কতদিন থেকে ছিল? মোটামুটি 15-20 বছর থেকে। এর আগে আপনি কোনো চিকিৎসা করাননি? চিকিৎসা তো করিয়েছি, কোথায় কোথায় দেখিয়েছিলেন? অনেকগুলো ডাক্তারবাবুকে দেখিয়েছি, কিন্তু কোথাও সমস্যার সমাধান পাচ্ছিলাম না। আপনি এখন কি ব্যবহার করছেন? এখন আমি মরিঙ্গো ব্যবহার করছি। মোরিঙ্গো ব্যবহার করে আপনি কতটা উপকার পেলেন? আমি এখন ভালোই আছি, এবং ভালো লাগছে, খেয়ে মনটা খুব শুষ্ক লাগছে। কাশি এখন উঠছে? না, শুকনো কাশিটা আর উঠে না? না, গ্যাসের সমস্যা? না, আর নাক ডাকাটা? নাই, কোনো প্রবলেম নাই। তাহলে আপনি সমাজে আর 10টা লোককে কি বার্তা দিতে চান মোরিঙ্গো সম্বন্ধে? আমি মরিঙ্গো সম্বন্ধে বার্তা দিতে চাই যে এই মরিঙ্গোটা খান, সবাই খান, একটু ভালো আছে, এবং সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। তাহলে বলুন থ্যাংক ইউ মোরিঙ্গো। থ্যাংক ইউ মরিঙ্গো।